Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. নমস্কার বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগত আমার ইউটিউব চ্যানেল সন্দীপ চক্রবর্তী ব্লগের। আজকে এই ভিডিওতে তোমরা দেখবে আমার এই নতুন হেলমেটের আনবক্স। এই হেলমেট কোম্পানির নাম হচ্ছে এক্সর। আর যদি এটা একটু কাছ থেকে দেখো তাহলে দেখবে এটার দাম লেখা রয়েছে 4,994, কিন্তু এটা আমি কিনেছি মাত্র 4,700 টাকায়। তো তোমরা চাইলে এটা অনলাইন কিনতে পারো, অফলাইনও কিনতে পারো। আমি এটা অফলাইনে কিনেছি, ঠিক আছে। তো আসো এটার আনবক্স প্রথমে আমরা দেখে নিই। এটাকে আমরা যদি এখান থেকে প্রথমে ওপেন করি তাহলে এইভাবে এটাকে খুলবো। খোলার পরে দেখো এরকম ভেতরে এটা রয়েছে একটা সুন্দর একটা ব্যাগের মধ্যে। এই দেখো একটা সুন্দর ব্যাগ রয়েছে এখানে। দেখো এখানে এক্স লেখা রয়েছে ব্র্যান্ডের, আর এটা খুবই সুন্দর। এই ব্যাগটাকে এখান থেকে আমরা যদি খুলি তাহলে এই দেখো আমার হেলমেটটা বেরিয়ে আসছে। দেখো এটা এইভাবে বার করলাম। এই ব্যাগটা দেখো কি সুন্দর ব্যাগটা দেখতে। এখানে দেখো ব্র্যান্ড লেখা রয়েছে আর এখানে লোগোটা রয়েছে। তো ইচ্ছা করলে এটাকে আমি এর মধ্যে ভরে পিঠের মধ্যে ঝুলিয়ে নিতে পারবো। আর এই হেলমেটটা যদি দেখো তাহলে দেখো সামনে কি সুন্দর রয়েছে চওড়া, আর এটা আমার লার্জ রয়েছে এখানে মাপে। এটা এইভাবে খুলে যাবে আর এটা খুবই কড়া, এই দেখো। আর এখানে একটা সুন্দর রাবার রয়েছে, আর এর মধ্যে রয়েছে অ্যান্টি ফগ এখানে দেখতে পাচ্ছ। আর এই দেখো এর মধ্যে ভিতরে সানগ্লাসও আছে। আমি যদি এটাকে খুলি তাহলে এই দেখো দেখতে পাবে এটা নামবে, এই সুইচটার মাধ্যমে এটা উঠবে নামবে, এই দেখো। আর এটা যদি পিছন দিকটা দেখো তাহলে এখানে রয়েছে ডট ইসিই আর আইএসআই, তিনটে সার্টিফিকেট এর মধ্যে রয়েছে। আর অসাধারণ এর মধ্যে রয়েছে গ্রাফিক্স, দেখো কি সুন্দর। এটা ফ্যালকন, এটা এখানে বাজ পাখি দেখতে পাচ্ছ। এখানে দেখো রেগে যাওয়া অ্যাংরি, তো দাঁত রয়েছে আর গোটাটাতেই গ্রাফিক্স রয়েছে। এখানে এক্সর লেখা আছে, এই জন্যই আমি এটা নিয়েছি। আমার এটা খুবই পছন্দ হয়েছে, চারিদিক দিয়ে দেখতে পাচ্ছ। আর যেহেতু আমি মোটো ব্লগও করব, তো আমার এরকমই হেলমেট লাগবে বলে এটা আমি নিয়েছি। উপরে দেখো এখানে এক্স রয়েছে। আর এদিক থেকে যদি আমি দেখাই তাহলে দেখো এখানে একটা পাখি দেখতে পাচ্ছ, সেই সঙ্গে এখানে লাল বর্ডার রয়েছে নিয়নের সাথে। আর এখানে কি সুন্দর একটা এরকম ব্লেডের মতন রয়েছে, আর এখানেও ফ্যালকন লেখা রয়েছে। এবার যদি আমি ভেতরটা দেখাই, এখানে কিছু স্টিকার রয়েছে যেখানে ব্লাড গ্রুপ লাগাতে হবে, যেটা আমার ব্লাড গ্রুপ সেটা এখানে দিতে হবে। আর খুব সুন্দর ভিতরের কুশনিং রয়েছে, খুব মোটা, আর এগুলো খোলা যায়। তো আর এখানকার যে লকটা রয়েছে একটু অন্যরকম, আমি আগে ব্যবহার করিনি, এটাকে ডি লক বলছে। তো এটা নতুনত্ব আমার কাছে, আর এটা আমার জীবনের প্রথম দামি হেলমেট। এটা আমি নিয়েছি, আর এটার ওজন রয়েছে দেখো 1600, দেখেছো ওয়েট রয়েছে 1600 গ্রাম এটার ওজন রয়েছে। তো এই হেলমেটটা খুব সুন্দর, দেখো কেমন লাগছে। এবার এটা আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা দেখো তোমরা, এখানে দুটো ভেন্ট রয়েছে হেডের দিকে। যখন গরম লাগবে এটাকে ওপেন আর ক্লোজ করা যাবে, গরম লাগা না লাগার সঙ্গে। মানে আমি যদি চাই হাওয়াটা ভিতরে নিতে পারবো, আবার নাম নিতে পারবো। এর সঙ্গে ফ্রন্টে এখানেও দেখো রয়েছে, এটাও কিন্তু এয়ার ভেন্টের কাজ করবে। তো খুব সুন্দর করে এয়ার ভেন্টের এর মধ্যে একটা সিস্টেম দেওয়া হয়েছে। তো এই হচ্ছে হেলমেট, আমি পরে নিয়েছি হেলমেটটা। এই আর সামনে এটা অ্যান্টি ফগটা লাগানো আছে, এটা আমি পরে খুলবো, এটা আমি দেখাই। তো এইটাকে খুলে দিলে পরে দেখো এটা এইভাবে খুলে যাচ্ছে, বেশ বড়। আর আমি এটা এখন লাগাচ্ছি না, কারণ যেহেতু ভিডিও বানাচ্ছি, পরে এটাকে মাপ করে নেব। আমি এটা ঘুরে একটু দেখাই, হেলমেটটা দেখো কেমন লাগছে গ্রাফিক্সটা। এই দিকটা দেখো বিশেষ করে মারাত্মক গ্রাফিক্সটা এখান থেকে, আর এই দিকটাও দেখো, আর দারুণ লাগছে। বিশেষ করে এটাও দারুণ লাগছে আশা করি। আর সামনের দিক থেকে দেখানো এটা বেশ বড়। আমি যে আগের হেলমেটটা ব্যবহার করি ওটা এর ভিতরে ঢুকে যাবে, এটার যা সাইজ। আর আমি এটাকে নড়ালে পরে এই দেখো এটা আমার সানগ্লাসের কাজ করবে, এটা নামছে। এটাকে আমি এখন খুলছি না, খুললে এখন এটা চিড়ে যাবে, এটা গরমকালে কাজে লাগবে। তো এই হচ্ছে হেলমেটটা।
তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই নতুন হেলমেটের আনবক্স অবশ্যই জানাবে, সঙ্গে হেলমেটটাও যদি তোমাদের পছন্দ থাকে তাহলে হেলমেটটা কিনতেও পারো। এটা কিন্তু কোনো স্পন্সরশিপ নেই। তোমরা জানো যে আমার মেন যেটা চ্যানেল রয়েছে ইন্ডিয়ান বাইক নামে, তো সেই চ্যানেলের মাধ্যমে তোমরা মনে করো না যে আমি একটা স্পন্সরশিপ পেয়েছি, এটা আমি নিজের পয়সায় কিনেছি। আর এটা দিয়ে আমি এবার মোটো ব্লগ করবো, কারণ এর মধ্যে গোপ্রো থাকবে, একটা দামি ক্যামেরা, ওর জন্য এই হেলমেটটা আমি নেবো ঠিক করলাম। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দিও। ভিডিওতে যদি কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সঙ্গে থাকো বন্ধুরা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।